নমস্কার বন্ধুরা, আমি পূজাশ্রী ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। আজকে একটা নতুন টোটকা নিয়ে এসেছি, যেটা তোমরা 1 বছরের বাচ্চার যাদের ওপরে বয়স তাদের ওপরেই অ্যাপ্লাই করবে। সেটা হচ্ছে, এখন তো খালি ঠান্ডা লাগছে সবার, তো ঠান্ডা লাগার একটা টোটকা। সেটা তুমি ঘরে যেসব জিনিস আমাদের রান্নাঘরে থাকে সেই সব জিনিস দিয়ে তোমরা করতে পারবে। সেটা হচ্ছে, প্রথমেই লাগবে, দেখো কিরকম জ্বালায়ও, এই দেখো কি করছে। যাক, আগে কথাটা বলে নি। আর যেটা প্রথমেই লাগবে, তোমার তুলসী পাতা, তোমার তাল মিছরি, তোমার গোলমরিচ লাগবে, আর যদি লবঙ্গ থাকে লবঙ্গ দিয়ে দেবে। সব কিছু দিয়ে বাসক পাতা যদি জোগাড় করতে পারো তো খুবই ভালো, একটু বাসক পাতা দিয়ে দেবে। তবে গোলমরিচটা বেশি দেবে না, একটা কি দুটো দেবে, কেন ঝাল হয়ে গেলে কিন্তু বাচ্চারা খেতে পারবে না। তো ওটা দিয়ে পুরো, যদি 1/2 লিটার জলে দাও সেটাকে তার হাফ করবে, করে সেটা সিরাপ মতো বানিয়ে দিনে 3বার করে বাচ্চাদেরকে খাওয়াবে। তাহলে দেখবে ওদের সর্দি কাশি অনেকটাই কমে যাবে।